বন্ধুরা, আমার বদ্রি পাখির যে খাঁচা সেটা আমি একটা অন্য জায়গায় নিয়ে এসেছি। আমার নিজের বাড়িতে নিয়ে এসেছি, একটা অন্য জায়গায় ছিল। তো সেখানে কাজ হবে, মানে বাড়ি হবে। তো ওই জন্য আমি পাখিগুলোকে আমার নিজের বাড়িতে নিয়ে এসেছি খাঁচা। তো এখানে একটা ছোট্ট করে আমি কলোনি বানাবার কথা ভাবছি। তো 4x8 ফুটের একটা কলোনি আমি বানাবো, যেভাবে ওখানে ছিল সেরকমভাবেই এখানেও বানাবো, কাঠ এবং নেট দিয়ে সুন্দর করে, খুব কম খরচে। তো শুধু বদ্রি পাখি থাকবে, বদ্রি পাখির কলোনি করব। তো আমি এটা খাঁচাটা নিয়ে এসেছি 2 দিন হলো। এখানে দেখুন সেই পুরনো খাঁচাটাই আছে। এটা হচ্ছে মেন খাঁচা, এখানে আমি বদ্রি পাখির ব্রিডিং করাই। তো খাবার দিলাম এক্ষুনি, দেখুন খাবার খাচ্ছে। জলের পাত্র দিয়েছি। তো একটু পরিষ্কার করতে হবে আজকে। আর একটা খাঁচা আমার ঘরে আছে, এটা হচ্ছে ব্রিডিংয়ের কেজ, ব্রিডিংয়ের খাঁচা। আর আরেকটা খাঁচা সেটা হচ্ছে যে বাচ্চা বদ্রি পাখিগুলো হবে, বাচ্চা হবে, সেগুলোকে আমি ওই খাঁচায় রাখবো। মাটির যে ভাঁড় সেগুলো দেখুন রয়েছে, কিছু ডিমও পেয়েছে, আপনাদের দেখাই। দেখুন এখানে ডিম দেখতে পাচ্ছেন। একটু অন্ধকার হচ্ছে জায়গাটা, অসুবিধা হচ্ছে দেখানো। তো দেখুন, আশা করি দেখতে পাবেন 2টো ডিম রয়েছে, অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না। এই দিকে একটা হাঁড়িতে রয়েছে, চল দেখুন এখানে 2টো ডিম রয়েছে। বিড়াল ঘোরাফেরা করছে দেখুন, কিন্তু আমার খাঁচাটা খুব সুন্দরভাবে বানানো, ওই জন্যে বিড়ালে কোনো ক্ষতি করতে পারে না। তো এইভাবে আমি দেখেছি। তো সুন্দর করে আমি 4x8-এর একটা কলোনি বানাবো, আপনাদের দেখাবো কীভাবে বানাই। সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, কাঠ এবং নেট দিয়ে সুন্দর করে। তো এই কটায় আমার পাখি এখন সব বিক্রি হয়ে গেছে, সব লাভবার্ড, রোজি এবং লুটিনো যে জোড়া ছিল বাচ্চা সমেত আমি বিক্রি করেছি। বদ্রিও ছিল বেশ কিছু, তো সমস্ত বদ্রিগুলো আমি বিক্রি করে দিয়েছি, সেল হয়ে গেছে। তো এই কটা বদ্রি আমি রেখেছি নিজের জন্যে, এদের দিয়ে আমি ব্রিডিং করাবো এবং বদ্রি পাখির একটা কলোনি করে দেবো। কালারগুলো বেশ সুন্দর আছে। 2টো বাচ্চা, লাস্ট ক্লাচের বাচ্চা, 2টো ডিম দেখালাম। তো বন্ধুরা, যখন আমার কলোনি কাজ শুরু হবে তখন আপনাদের আমি দেখাবো কীভাবে আমি কলোনি বানাচ্ছি।